আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আমরাও খুবই ভালো আছি। আজকের যে ভিডিওটি নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলবো, এটা স্ট্রেঞ্জার PBT 800 একটা সেটটা মোটামুটি খুবই ফ্রেশ। সেটের কন্ডিশন খুবই ভালো আছে। সো সেট ইতিমধ্যে ডিসপ্লেতে দেখাই যাচ্ছে। সেট মোটামুটি খুবই ভালো, মেটাল অরিজিনাল মেটাল আছে। সো ভিতরের কিছু দেখাইতেছি, আমরা ভিতরের পার্টগুলো দেখেন। সো বেস্টম সার্কিট মোটামুটি ফুল ফ্রেশ, মেকারি টাচ মানে মেকার কন্ডিশন ছাড়া সেটের মেটাল সব কিছু অরিজিনাল। আপনারা ভালো করে ভিডিওটি দেখবেন, তারপর আমাদের থেকে সেটগুলো নেবেন। সো সেটটা ফুল ফ্রেশ, কোনো মেকারি কাজ কাম হয়নি, একদম ফ্রেশ নতুনের মতো আছে। যদি সেটটি লাগে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। কুড়িগ্রাম জেলার আশেপাশে যে সকল ভাই আমার ভিডিওটি দেখতেছেন, তারা সরাসরি আমার দোকানে এসে সেট বাজায় চেক করে নিতে পারেন। আর দূর থেকে যে সকল ভাইরা আমার ভিডিওটি দেখতেছেন, তারা কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে সেটগুলো আমাদের থেকে কালেক্ট করতে পারেন, দেশের যে কোনো জেলা থেকে। সো আমাদের ভিডিওটা যদি একটু আপনার ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের সেকেন্ড হ্যান্ড সাউন্ডের শোরুম, কেউ পুরাতন মাল ক্রয় বিক্রয় করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।